বলো বেটা। বসুন মা, বসুন বসুন, আপনি বসুন। বংশী, একটু জল নিয়ে এসো। সাথে জল নাই গো, সাথে যদি একটু ফল টলও পাওয়া যায় মন্দ নয় গো। ও বাবা, এ তো দেখছি খেতে দিলে শুকে চা, নিজেদেরই ভালো করে খাওয়ার জোটে না, ওনাকে আবার ফলাহার করাতে হবে। যত সব। দেখেছো দেখেছো মা কেমন খেটরে খেটরে করে কথা বলছে। মানে কেন কেন বাচ্চা, কাম কাজ কিছু করো না নাকি যে খাবারের জোটে না? তোমার হয়তো জানা নেই বুড়িমা, এই গ্রামের মানুষ যতই কাজকর্ম করুক না কেন, তার সমস্ত ফসল গিয়ে ওঠে ওই জমিদার বাড়িতে, আর ওই জমিদার বাড়ি থেকে যতটুকু দেবে সেটা নিয়েই আমাদের সন্তুষ্ট থাকতে হয়। বলি ঝাঁটা মারি আমার জমিদারের মুখে। বলি বলি জমিদার তো কবে গেছে খুঁজে, তা জমিদার গিরি যায়নি গো। এই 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 মুড়ো ঝাঁটা নেই তো তোদের ঘরে? গ্রামে সকলকে জড়ো করে যান, মুড়ো ঝাঁটা নিয়ে যান, ঝেঁটিয়ে বেটাদের মুখ বেঁকিয়ে দিয়ে ওই তবে তো বাচ্চা ধানেরা বুঝবে কত ধানে হয় কত চাল। মুড়ো ঝাঁটার বাড়িতে লঙ্কার ঝাল। বয়স যদি হয়তো আমার 25, বুঝিয়ে দিতাম আমি কিচ্ছি। যদিও এখন আমি পদ্ম রানী, কমন নিয়েই আমার বড় হয়রানি। ও মা গো, বড় ব্যথা। থাক, ওই ব্যথা নিয়ে আপনাকে উত্তেজিত হতে হবে না। আচ্ছা, এবারে বলুন তো, আমরা আপনাকে কিভাবে সাহায্য করতে পারি? শুনলুম তোমার মেয়ে নন্দিনী নাকি শহর থেকে লেখাপড়া শেষ করে বাড়ি ফিরছে, তাহলে নিশ্চয়ই বাড়িতে ভালো মন্দ রান্না হয়। মাগো, বড় ব্যথা। আমাদের মেয়ে যে আজ বাড়ি ফিরছে তুমি জানলে কেমন করে? আয় পোড়া মুখো এক কুড়োর বেটা। আমি পদ্মরানী গো, পদ্মরানী। এই গ্রামের সব খবরই আমি জানি, যদিও কমন নিয়েই আমার বড় হয়রানি। ও মা গো, বড় ব্যথা। তা বলি কি বাচ্চা, অনেক দিন পেটে ভালো মন্দ কিছু জোটে নে, দে না মা তোর হাতে তৈরি খাবার। কিন্তু এই খাবার চেয়ে আমি না, তা কি করে সম্ভব? কত কষ্ট করে আমার চৌধুরানীমার জন্য গিন্নিমা কিছু খাবার তৈরি করে রেখেছে, কত বছর পর মেয়েটা আজ বাড়ি ফিরে আসছে। না না না, আমার চৌধুরানীমার মুখের অন্ন কেড়ে নিয়ে না, কিছুতেই সম্ভব নয় গিন্নিমা। বংশী, তোমাদের কর্তাবাবু বলতেই যার কপালে সেই খায়। আজ আমার তৈরি করা স্বাদের অন্ন ওনার কপালে যে লেখা আছে, উনি খেয়ে তৃপ্ত হলে আমার মেয়েটার মঙ্গল হবে। তুমি আমাকে আর বাধা দিও না। কিন্তু আমার চৌধুরানীমা এসে কি খাবে গিন্নিমা? কেন? তোমাদের আদর আর প্রাণ ভরা ভালোবাসা। চৌধুরানীমা? এমন স্বপ্ন কখনো দেখিনি আমি, মাটিতে যে আজ স্বর্গ এসেছে না।